এগুলোর আনুমানিক বয়স কত? আনুমানিক স্যার এগুলো হবে 14 মাস, 15 মাস, 13 মাস, 16 মাস এরকম। আর ওগুলো তো বোধ দুই সোয়া দুই বোধ দুই নিচে আছে, 2 বছরের নিচে আছে 22-23 মাস, নিচের মাসটা 20 মাস এরকম। এর ওজন নিয়েছিলেন? ওজনে গত মাসে নিচ্ছি স্যার, এবার নিব যে শনিবার থেকে আগে, শনি রোববার থেকে আনবো। প্রতি মাসে 1 তারিখ থেকে আনবো। এটার কিরকম ওজন আসছে? এটা 500 করে গেছে মনে হয়। 500 কেজি। কত নম্বর ওসমান? 20 নম্বর কাছে আছে। আর সবচেয়ে বড় তো মনে হয় এটা মনে হচ্ছে। আছে প্রায় সমান স্যার। এখানে আরো বাইর করলে স্যার আরো বড় লাগে। এখানে আছে আরো বড় লাগে।